আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের যাদের মেসেঞ্জারে মেসেজ বা কল আসলে বোঝা যাচ্ছে না, অথবা মেসেঞ্জারে মেসেজ বা কল আসলে আপনাদের ফোনের আলো বন্ধ হয়ে যাচ্ছে, এইসব সমস্যার কিভাবে সমাধান করবেন? এই সমস্যার সমাধান করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে খুবই সহজভাবে দেখানো হয়েছে কিভাবে আপনারা এই সমস্যাগুলোর সমাধান করবেন। তাহলে চলুন দেখে আসা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। তো সর্বপ্রথমে আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা প্লে স্টোরে আসবেন, আসার পরে সার্চ বারে মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। তো মেসেঞ্জারের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে, এটা যদি আপনার আপডেট করা না থাকে এখান থেকে আপনারা আপডেট করে নেবেন। তো আপডেট করার পরে এখান থেকে মেসেঞ্জার অপশনটির ভেতরে প্রবেশ করবেন। তো মেসেঞ্জার ওপেন করার পরে এখান থেকে আপনারা উপরের দিকে যে থ্রি ডটের মতো আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটির ওপরে ক্লিক করবেন। আইকনটির ওপরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সেটিং নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনটির ওপরে ক্লিক করবেন। তো সেটিং আসার পরে নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে যে অপশনটি রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে উপরের দিকে যে একটি অপশন রয়েছে, অন অফ এর যে অপশনটি রয়েছে, তো আপনারা এখান থেকে এই অপশনটা যদি এমন অফ করা থাকে তাহলে আপনারা এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ অ্যান্ড পপুলার চ্যানেল, এখানে এই অপশনটি আপনারা অন করে দিবেন। এগুলো আপনারা অন করে রাখবেন। তো পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটি অপশন রয়েছে ফ্রেন্ডস ফ্রেন্ডস নামে যে অপশন রয়েছে, তো আপনাদের নতুন বন্ধু যারা আপনাদের ফ্রেন্ড লিস্টে নাই তারা যদি আপনাদের আইডিটা খুঁজে বের করে আপনাকে মেসেজ করে তাহলে সেই মেসেজের সাউন্ড আপনার ফোনে চলে আসবে। তো সেটা আসার জন্য এখান থেকে আপনাকে এটা অন করে দিতে হবে। এটা যদি আপনি অন করে রাখেন তাহলে সে যদি আপনাকে মেসেজ করে সেটা আপনার সাউন্ডটা শুনতে পাবেন। তো নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন রিংটোন নামে যে অপশনটি রয়েছে, অপশনটির উপরে ক্লিক করুন এবং ক্লিক করার পরে এখান থেকে অসংখ্য রিংটোন দেখা যাবে। আপনার যেটা পছন্দ হবে সেই রিংটোনটা এখানে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন এগুলা যে অপশনগুলো রয়েছে, এগুলা যদি আপনার ফোনে অফ করা থাকে তাহলে আপনি এখান থেকে এগুলা অন করে রাখবেন। তো নিচেরটা এরকম থাকলেই হবে। তো উপরের দিকে আমরা আরেকটি অপশন দেখতে পাচ্ছি কাস্টমাইজ নোটিফিকেশন, যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে যদি এটা আপনার অফ করা থাকে তাহলে এই অপশনটি আপনি অন করবেন। তো অন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইলেন্ট নামে যে অপশনটি রয়েছে, তো এখানে এই অপশনটি আপনার যদি সাইলেন্ট করা থাকে তো উপর দিকে ডিফল্ট নামে যে অপশনটি রয়েছে এটা আপনারা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর নিচে যেগুলা যেরকম রয়েছে এরকমই রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পরে এবার আপনার যদি ফোনের যদি যে সাউন্ডটা রয়েছে এই সাউন্ডটা যদি কমানো থাকে অথবা ভাইব্রেশন করা থাকে সেটা আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন রিং অ্যান্ড নোটিফিকেশন ভলিউম, এটা বাড়িয়ে দিবেন। তো এটা বাড়িয়ে রাখার পরে ডান অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে এবার যদি আপনাকে কেউ মেসেজ অথবা কল দেয় তাহলে আপনার সেই নোটিফিকেশনটা আপনার ফোনে বেজে উঠবে অথবা সাউন্ডটা আপনি শুনতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত ভিডিওতে খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনাদের ফোনের যে কেউ মেসেজ দিলে যে মেসেজের যে সাউন্ডটা সেটা আপনারা শুনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।